লেন্সকার্ট থেকে চশমাটা নিতে উত্তরপাড়ায় চলে গেছিলাম। তারপর চশমাটা নিয়ে চলে গেছিলাম ডমিনোজে। লেন্সকার্টের ঠিক পাশেই একদম ডমিনোজটা কিন্তু রয়েছে। তো এখানে গিয়ে দেখছিলাম যে কী অর্ডার করা যায়। তারপর ভাবলাম যে ভলক্যানো পিৎজাটা এখনও একবার ট্রাই করা হয়নি, তো ওটাই ট্রাই করা যাক। সেদিন ছিল স্যাটারডে, আর স্যাটারডে আমি ভেজ খাই, তাই ভলক্যানো পিৎজা নিলেও আমি কিন্তু ভেজ ভলক্যানো পিৎজাটা নিয়েছিলাম, চিকেন বা অন্য কিছু নিতে পারিনি। ভলক্যানো পিৎজা কেমন হবে সেটা নিয়ে একটু টেনশনেই ছিলাম। তারপর যখন পিৎজাটা এলো, জাস্ট দেখো, মাঝখানটায় চিজ আর সাইডে কিন্তু অনেক টপিংস ছিল। সত্যি কথা বলতে দারুণ খেতে ছিল। এক্ষুনি তোমরা সেটা আমার এক্সপ্রেশন দেখে বুঝে যাবে। তোমরাও ডমিনোজ গেলে এই ভলক্যানো পিৎজাটা একবার হলেও ট্রাই করো। আমি তো এরপর ডমিনোজ গেলে চিকেন ভলক্যানো পিৎজাটা ট্রাই করব। তোমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা লাইক করে দিও। আর তুমি কার সাথে ডমিনোজে গিয়ে পিৎজাটা খেতে চাও তার সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। দেন বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।